বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে নতুন গান পেতেছেন কবি সুমন। সেটি নিজের ফেসবুকে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, মুক্তির এই আলো বাংলাদেশ জ্বালালো, এ লড়াই মুক্তির গান। সোমবার হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের মানুষ স্বাধীনতার আনন্দে ভাসতেই ফেসবুকে কবি সুমন লেখেন, সুপ্রভাত নব বাংলাদেশ, ইনকিলাব চিন্তাবাদ। নিজের লেখা গান ফেসবুক প্রোফাইলে ব্যক্ত করে কবি সুমন গাইলেন, কতদিন কাঁদিনি, কতদিন ভাবিনি, কতদিন জাগিনি এভাবে, ওই তো বাংলাদেশ স্বৈরাচারের শেষ, এ আগুন কেই বা নেভাবে, আবার বাঁচতে চাই মৃত্যুর মুখে ছাই, বাংলার ভাষাই হলো প্রাণ, মুক্তির এই আলো বাংলাদেশ জ্বালালো, এই লড়াই মুক্তির গান। বাংলাদেশ নিয়ে অবশ্য ছাত্র আন্দোলনের শুরু থেকে মুখ খুলেছিলেন কবি সুমন। নিজের ফেসবুকের পাতায় করেছিলেন একের পর এক পোস্ট, দেশের উত্তপ্ত পরিস্থিতিতে শান্তির বার্তাও দিয়েছিলেন। লিখেছিলেন, অনুগ্রহ করে হিংসা হানাহানি বন্ধ করুন, তবে বিরোধী হলে রাজাকার। দীর্ঘ ফেসবুক পোস্টে নিজের ভাবনা তুলে ধরে লেখেন, আমি ভারতের নাগরিক, বাংলাদেশ আমাদের প্রতিবেশী, তার বিষয়ে আশয়ে নাক গলানোর অধিকার আমার নেই, সেটা করতেও চাই না, তবুও বাংলাদেশের অনেকের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি তা ভুলে থাকতেও পারছি না, বাংলাদেশের বর্তমান অবস্থায় চুপ করে বসে থাকতে পারি না, থেকেছি কয়েকদিন আর পারছি না, কিন্তু অবস্থাটা ঠিক কি কারণে যে এমন হলো এবং হচ্ছে, তারা যে এতে জড়িত তাও তো ঠিক মতো জানি না, তাও 75 উত্তীর্ণ এই বাংলাভাষী করজোড়ের সপক্ষকে মিনতি করছি, অনুগ্রহ করে হিংসা হানাহানি বন্ধ করুন, ঢাকা সরকারকে অনুরোধ করছি বাংলা ভাষার কসম শান্তি রক্ষার চেষ্টা অব্যাহত রাখুন, আপনাদের ছাত্রবাহিনী যেন হিংসার আশ্রয় না নেয়।